হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল সুমনাজ রিভিউতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি যে প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেটি হচ্ছে একটি অ্যালোভেরা জেল, যেটি খুব কম প্রাইসে অনেকটা কোয়ান্টিটি দেয় এবং সেটা মানে এতটাই কোয়ান্টিটি থাকে যেটা আমরা বডিতেও অ্যাপ্লাই করতে পারি, আর সেটা আমার খুব কাজে এসেছে। তো আজকে সেই প্রোডাক্টটিরই রিভিউ শেয়ার করব। সেটি হচ্ছে আমার হাতে রয়েছে জয় কোম্পানির পিওর অ্যালো রিপেয়ারিং অ্যান্ড সুদিং জেল। এটাতে যেটা বলা হচ্ছে হাইড্রেটস, ফ্রেশেন্স, ফ্রেশ অ্যান্ড বডি, ফ্রি ফ্রম ইরিট্যান্টস, লিমিটলেস বেনিফিট, কুইক অ্যাবজর্বিং, নন স্টিকি ফর্মুলা। তো এখানে যেটা বলা হয়েছে সেটা খুবই সত্যি, যে এটা মানে এই গরমকালে আমরা যেগুলো অয়েলি ময়েশ্চারাইজার সেগুলোতে অ্যাপ্লাই করতে পারি না, সেগুলোতে খুব অয়েলি ফিল হয় এবং তার জন্য আরও র্যাশেস আমাদের হতে পারে। তো সেক্ষেত্রে এই যে পিওর অ্যালো জেল, যেটা জয় কোম্পানির, তো এই জেলটি আমি এখন বর্তমানে বডি লোশন হিসাবে ব্যবহার করছি এবং এটিতে কোনো অয়েলি ভাব নেই এবং অয়েলি ভাব না থেকে এটা আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখছে, কোনোভাবে স্কিনটা রাফ হয়ে যাচ্ছে না এবং স্কিনটাকে যথেষ্ট রিপেয়ারও করছে। এবং এর থেকে আরও কী কী বেনিফিট আমি পেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে উইথ ন্যাচারাল ময়েশ্চারাইজার্স অ্যান্ড স্কিন প্রোটেক্টিং অ্যাক্টিভিটিস। তো এখানে আমার কাছে যে প্রোডাক্টটি রয়েছে সেটি হচ্ছে 300 ml কোয়ান্টিটি, আর এর প্রাইস হচ্ছে প্রিন্টেড প্রাইস হচ্ছে 249 রুপিস। কিন্তু আমি এটি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো এটা 184 এরকম দাম পড়েছিল। তো এটা হচ্ছে পিওর অ্যালো জেল, 99% পিওর। তো অন্যান্য কোম্পানি এই দামে যে মানে আমাদের অ্যালোভেরা যে আমরা পেয়ে থাকি সেগুলোর কোয়ান্টিটি এতই কম থাকে যেটা সেটি ফেসেই আমরা অ্যাপ্লাই করতে পারি, কিন্তু আমি এটিকে মানে এটা এই কম প্রাইসে এতটাই কোয়ান্টিটি যে আমি এটাকে বর্তমানে এই গরমকালে বডি লোশন হিসাবে ব্যবহার করছি এবং এটা থেকে বেশ কিছু বেনিফিট পেয়েছি। এটার মধ্যে ইনগ্রিডিয়েন্টস হিসাবে লেখা রয়েছে যেটা অ্যালোভেরা তো রয়েছেই, তার সাথে গ্লিসারিন, অ্যাকোয়া এবং ক্যাস্টার অয়েল ইত্যাদি জাতীয় জিনিসগুলো রয়েছে, কিন্তু এটা সত্যিই একদম অয়েলি নয়। এটা একবারেই মানে আপনারা দেখতে পাচ্ছেন এটা জেল ফর্মে রয়েছে এবং এই যে জেল ফর্মে রয়েছে, এই যে একদম মানে কোনো অয়েলি ভাব নেই, যে এইভাবে করে খানিকক্ষণ পরে এটা অ্যাবজর্ব হয়ে যায় আমাদের স্কিনে। তো প্রোডাক্টটি খুবই ভালো। যারা এই গরমে ময়েশ্চারাইজার বা বডি লোশন কিছু অ্যাপ্লাই করতে পারছেন না, তার জন্য স্কিনটা খুব মানে রাফ ফিল হচ্ছে, কিন্তু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করলে খুব অয়েলি ভাব হচ্ছে বা তার জন্য র্যাশেস হচ্ছে, তারা এই জেলটি ব্যবহার করে দেখতে পাচ্ছেন। এই দেখছেন একটা গ্লসি ভাব এলো হাতের মধ্যে, তো তারা এই জেলটি ব্যবহার করে দেখতে পারে। আর এটি থেকে আমি আরেকটি খুব উপকারিতা পেয়েছি, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক সময় হয় না যে আমরা জামা কাপড় থেকে দীর্ঘদিন ইনার্স ইত্যাদি ব্যবহার করার ফলে আমাদের মানে টাইট জাতীয় কাপড় পরার ফলে স্কিনের মধ্যে দাগ হয়ে যায়, কালচে হয়ে যায়। যারা শাড়ি পরেন তারা সায়ার দড়ি বাঁধার ফলে পেটের কাছটা বেশ কালচে হয়ে যায়। তো আমারও এরকম একটা প্রবলেম হচ্ছিল। তো এই প্রবলেমটা যদি থেকে থাকে তো আমি বলবো যে স্নানের পর ভেজা ত্বকে অবশ্যই স্নানের পরই ইউজ করুন, সেটাতে বেনিফিট অনেক বেশি পাওয়া যাবে। তো স্নানের পর ভেজা ত্বকে মানে সারা শরীরে এই জেলটি, পিওর অ্যালো জেলটি ইউজ করে দেখতে পারেন। এবং এরকম যদি কোনো মানে ইনারওয়্যারের জন্য কোনো স্পট এসে থাকে তো সেই স্পটটিও আস্তে আস্তে কমে যাচ্ছে, একদম কমতে কমতে একদম ঠিক হয়ে যাচ্ছে। তো এই বেনিফিটটা আমি এখানে পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও যদি কেউ এরকম কোনো অসুবিধায় পড়ে থাকেন তো একবার এই প্রোডাক্টটি ইউজ করে দেখতে পাবেন, নিশ্চয়ই সুফল পাবেন। তো খুব ভালো প্রোডাক্ট। আজকে আমি এই প্রোডাক্টটি রিভিউ শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আরও ভালো কোনো প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। আর বর্তমানে আমি লরিয়ালের হাইলোরনিক যে ময়েশ্চার যে শ্যাম্পুটা এসেছে আমি সেটি ব্যবহার করছি। পরবর্তী ভিডিওতে আমি সেই প্রোডাক্টটিরও রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের কাছে আবেদন রইল যে আপনারা
দয়া করে আমার ভিডিওগুলোকে দেখুন, সেগুলোকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো বানাতে আমার আরও ভালো লাগবে এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি নিশ্চয়ই আপনাদের সাথে খুব ভালো ভালো প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। আর তাছাড়াও হয়তো অনেক প্রোডাক্ট এমন যেটা কেনার পর আমি সেটা থেকে কোনো সুফল পাইনি বা সেটা কেনা পুরোই আমার জন্য মানে ওয়েস্ট অফ মানি হয়েছে। তো সেই রকম প্রোডাক্টগুলিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো দয়া করে সেই প্রশ্নটি কমেন্টে আমাকে জানান। আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে আবার নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের কাছে চলে আসবো।